অভি, তোমায় বলছি, আজ সন্ধে 7:30টায় বাড়িতে পাত্রপক্ষ আসবে বলেছে। বাড়িতে সকাল থেকেই চলছে তারই আয়োজন, আমারও ক্লাস নেওয়া হচ্ছে তাদের সামনে, যাতে হই ভালোভাবে প্রকাশ। শ্যামলা রঙের প্রলেপ যেন এক্ষুনি ঘুচবে, দিদি যেভাবে মাখাচ্ছে ফেস প্যাক, শাড়ির কোনো রঙই যেন আমায় মানায় না। সে আমি তোমার স্বপ্নের রাজ্যের যতই হই নীলচে মায়াবী পরি, গয়নাও লাগে চকচকে বড্ড, অথচ বিনা গয়নাতেই কত কাব্যে রহস্যময়ী নারী আমি তোমার। এ সমাজের কাছে আমি আজ বড়ই অযোগ্য, যতই থাক হাই ক্লাসের ডিগ্রি, রূপের মাপকাঠি দাড়ি পাল্লায় আমার ভারে ঝোঁকে না। বাড়ির সকলে মিলে প্লট সাজাচ্ছে, সন্ধ্যার নাটকে কার কি পাঠ হবে, আমি অব্যক্ত নায়িকা, আজকের সন্ধ্যেতে করতেই হবে বাজিমাত। আচ্ছা আচ্ছা, মেয়ে মানেই বুঝি এভাবেই হয়, সাজিয়ে নিতে হয়, মানিয়ে নিতে হয়, গুছিয়ে নিতে হয়, মেনেও নিতে হয়। চোখের চশমাটা খুলে ইচ্ছে না থাকলেও খচখচে লেন্সটা আবার পড়তে হয়, আইল্যাশ আইশ্যাডো ভরা ডাগর ডাগর চোখগুলোকে লোভনীয় রমণীয় করতে হয়। রহস্যময়ী লাস্যময়ী নারী তো চাই, কিন্তু আমি যে থমকে গেছি সেই কবে। বনলতা সেনের মতো সস্থির নিঃশ্বাস যে আমাতে নেই, পাখির নীরের মতন চোখও যে আমার নয়। অভি অভি, তাই কি এত সহজ হলো ছিঁড়তে সব মায়া জাল? কোথায় এখন তুমি, কোন মঞ্চে দিচ্ছ বক্তৃতা? এদিকে রবীন্দ্রসঙ্গীতে স্বচ্ছন্দ হলেও জোর করে নজরুল গীতিটাই আহরাতে হয়, ছেলের মায়ের পছন্দ যে তাই, তানপোড়াটাও শক্ত করে ধরে থাকতে হয়, ভারী শাড়ির আঁচল লুটিয়ে ঢেকে রাখতে হয় অনিচ্ছা সত্ত্বেও, সঙ্গের মতো হাসতেও হয়, চায়ের কাপ এগিয়ে মিথ্যে মিথ্যে দেখাতে হয়, অসহ্য যন্ত্রণা হলেও মেকি মেকি কথা বলতে হয়। কেন বলো তো, কেন? শুধু মেয়ে বলে আমার কি মন থাকতে নেই, অভিমান করতে নেই, মান থাকতে নেই, কিচ্ছু থাকতে নেই? এক আকাশ ভালোবাসা আছে রাখা, হৃদয় তো আমার অনন্ত দীঘির সাগর, যখন খুশি নাকি ডুব দেওয়া যায়। মনে পড়ে, মনে পড়ে তুমি তুমি বলেছিলে তো, হাতে হাত রেখে এমনি এক সন্ধ্যায়, কই তোমার চোখে এক ফোঁটা জলও তো নেই, দগদগে আকাশটাও গুমোট ভীষণ, হাঁপাচ্ছি দেখো, কষ্ট হচ্ছে খুব, তবু তবু দাঁতে দাঁত চেপে বসে আছি। এই তুমি বিপ্লবী, প্রতিবাদী মিছিলে ঝড় তোলো, ঠিক ভুলের হিসেব কষে আর আমার বেলায় ফাঁকি? ও ও, বুঝেছি বুঝেছি, জ্বলন্ত পোড়াচ্ছে না বলে দেখতে পাচ্ছ না বুঝি, ওরা আমায় হাঁটিয়ে দেখছে অভি, একবার ডান দিক থেকে বাম দিক, আবার বাম দিক থেকে ডান দিক, তুমি চুপ থাকো, কেন প্রতিবাদ করো না, অশরীরীর মতন অবিশ্বাস ফেলো কেন অভি? পুরুষ পুরুষ তুমি, এই তো এই তো তোমায় মানায়, তোমার প্রেমিকার দর উঠুক বিয়ের বাজারে, যতই হও নিলাম, একবার নয় বার বার, যতই যতই হই নগ্ন, তুমি কিন্তু থেকো শুধু তোমার কাজেই মগ্ন, দূর থেকেই দেখো এসব, রাতের স্বপ্নে এসে না হয় হিংস্র কামড় হেনো, পরিস্থিতির শিকল না হয় পড়ো তোমার পায়ে বেঁধে নিও, বেঁধে নিও গলায় অজুহাতের স্বর, ঠোঁটে না হয় এনো কালো ধোয়ায় জড়ানো অন্তঃশ্বাস শূন্য ওই কালো হাসিটা। আচ্ছা বিপ্লবী, প্রতিবাদ কি শুধু না পেলেই হয়? প্রেমিকার বুকেই আছে যত প্রেম, ছুঁয়ে খনি পাওয়া যায় প্রেমিকার জাতির আবার মূল্যও হয়। পুরুষ
তুমি তোমার কিসের দায়? রাস্তায় লোটানো মেয়ের অশ্রু তুমি মোছো, আমার বেলায় কেবল পকেট আর সঠিক সময়ের অজুহাত তুমি খোঁজো। ছি, লজ্জা করে না? লজ্জা করে না তোমার কাপুরুষের মতন আমাকে বিকিয়ে যাওয়া দেখে? চোখে পড়ে না তোমার ওই ধূলিসাৎ হয়ে যাওয়া? আমি কানে পৌঁছোই না বলো আমার চিৎকার, শুধু তুমি কই? উত্তরের বেলায় কবি সাজো, পাওয়ার জন্য প্রেমিক সাজো, বিপ্লবী তুমি, একথা একথা আর বলো না কখনো। প্রেম আসে যায়, প্রেমিকাও পাল্টায়, কিন্তু ভালোবাসা সে কি খুঁজে পাওয়া যায়? কোন বিপ্লবের নেশায় মাতো? আমি যে এদের হচ্ছি অভি সে খেয়াল রাখো, বিয়ের তারিখ ঠিক হবে যদি পাস হই। তুমি কিন্তু ভুলেও চেয়েও না আমায়, আর একদিন আসবে ঠিক যেদিন সব ছেড়ে তুমি খুঁজবে আমায়, আমি সেদিন থাকবো না। কথাগুলো কাঁদাবে হয়তো তোমায়, আঁচলের ঘায়ে প্রেম লিখবে তুমি ছেঁড়া কাগজের পাতায়, জড়ো হয়ে থাকবো পরে সেদিনও। বিপ্লবী প্রেমিক, নোনতা জলের কি দেবে তুমি দাম? দেবে?